গাইস বুঝতে পারছেন কি ব্লগ, দিস ইজ আ সুইমিং পুল ব্লগ, সরি পুষ্কুনি ব্লগ। এরকম যা যা একটা ফাল দেবা। গাইস এটাকে আমরা সবাই হাবিবের গাতা নামে চিনি। এ দেখেন এটা হচ্ছে হাবিবের গাতা। এই লোক আবার অনেক ভদ্র আছে, এই লোকে আমাদের উল্টার বলে সুইমিং পুলে নামতে। আমি শুধু নামলাম না, শুধু এই ক্যামেরার কারণে। এই যে আমাদের আপনার আছে, আমরা একটা হাই দিয়ে আমাদের এখানে আরো মানুষ আসবে, কিন্তু এখন আসেনি। দেখ চারপাশে খালি পাহাড় আর পাহাড়ের মতো খালি একটাই দুইটা তাল গাছ আছে। এই যে এখন আমাদের নামবে আমরা নেমে গেলে এখন আমার কোনো ক্যামেরাম্যান আর নাই। এই যে আমি গাইছি, আমি পুরো একা গাইছি। এই যে কিরে রোহান, বাকি জন কোন সময় আরো 10-5 মিনিট। এই যে আমাদের এখন আপনার একটা ফাল দিবে। আপনার তুমি কি ফাল দিবে না? এই যে আমাদের আপনার এখন একটা ফাল দিবে। ও ওরা সহ্য হইতেছে একটা ফাল দিবে। এই যে আমাদের আপনার দুইটা ফাল দাও, ফাল দাও আপনার। আমরা আপনাদের আপনার ফাল দেখাবো, সেটা ইউটিউবে যাবে ইনশাল্লাহ। এই জন্য আমাদের আপনার নাম ফাল দিবে। ওরে সেই গাইস ভাবছি বসে বসে ভিডিও করবো কিনা। এখানে বসে তোমার প্যান্টি ভিজে যাবে, থাকতে বসতে হবে। এই যে দেখুন গাইস আমাদের সবাই সুইমিং পুলে ডুবার মানুষ। কিরে আব্দুল্লাহ ভালো আছোস? ওরে একজন ফাল দিবে, ফাল দিবে, খালি খালি ফাল দিবে, খালি ফাল দিবে। ফালা কই রে, ফালা কই কইরে কই যা। এখন গাইস পুরো সুইমিং পুল মানে আমাদের বাংলার মানে আমাদের গরিবের সুইমিং পুলে সবাই নেমে গেছে। গরিবের সুইমিং পুল একটা হচ্ছে, সেটা হচ্ছে পুকুর, বা এটাকে আমরা হাবিবের গাতা নাম হচ্ছে। এই যে গাইস রই উঠে গেছে গাইস, প্রচুর রই। তারপরে জুম্মার নামাজ আজান দিবে। এটা হচ্ছে আমাদের শুক্রবার স্পেশাল ব্লগ। প্রথম আবার ভিডিওতে এই যে আমাদের শিয়াবে, এই যে শিয়াব খালি ভাই ভিডিও করা দেখাই, একটু দেখাই দিচ্ছি গাইস। বাচ্চারা সুইমিং পুল করাটা মজাটাই আলাদা। আবার এখানে কেউ আবার থাই নেই এমন মনে করেন, এখানে প্রচুর থাই আছে। কিরে ফারান তুই এত কইছিলি? সবাই খেলা টেলা সবাই শরীরে ঠান্ডা করার লেগে নিচে নামছে। যদি একটা বক্স হতো তাহলে আর ভালো হতো গান বাজাতে। পুরো জিন্স প্যান্ট পরে তোমাদেরকে একটা কথা বলবো, তোমরা যে সাঁতার কেটে একবার ওই পর্যন্ত থেকে যাইতে পারবা? যাও দাঁড়া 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 গাইস, ক্যামেরাম্যান সেটা ভুল করলাম। গাইস সবাই এই যে বাচ্চারা সবাই যদি বেশি পড়ালেখা করলে কিন্তু পড়ালেখা তোমার মাথায় ঢুকবে না। তাই সব বাচ্চাদেরকে একটু আনন্দ দিতে হয়, আনন্দ না দিলে একবারে বাচ্চা খারাপ হয়ে যায়। এটা হচ্ছে কুরবানিদের পরে, আমাদের কুরবানিদের ব্লগটা আপলোড করতে পারি অনেক একটা বিজি একটা আসলাম, বিজি থাকার কারণে কোনো কুরবানির ব্লগটা আপলোড করতে পারি। কিন্তু ইনশাল্লাহ এবার আরো বড় বড় ভিডিও আরো আসবে, বিগ বিগ ব্লগ। ছোটো ছোটো ব্লগ সাথে পুরো বোরিং হয়ে গেলাম, তাই আজকে একটা বড় ব্লগ করলাম। আরেকদিন আলাই কি করে ভাই দেখছেন মুহূর্তে মেহেদি ঠিক আছে।
এই দেখছেন খালি চারদিকে জঙ্গল, দেখেন পাহাড়, সবুজ শ্যামল। এদের না গাইস ফুটবল দেখতে পাচ্ছেন, এই ফুটবলটাই খেললাই এরা খেলতে চাইছিল, খেলতে পারি না আর ফুটবল বানা খেলে এরা খালি আনা হয়েছে না খেলার জন্য না গাইস, আইসে থাকার জন্য। তো গাইস আমাদের আজকের ব্লগটি আমরা এনে শেষ করতেছি। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং বড় বড় ব্লগ আবার আসবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।